Bangladesh, Boxing Center, India. This one to the international. So bad for the Tamas National Balance. You can keep the highlights. Well, for the 19th, Bangladesh versus India National. Oh, what a shot! What a stop by Cameron. Oh, brilliant, brilliant boundary. So fantastic, fantastic boundary by Cameron. Oh, God. Excellent, excellent Cameron. Second ball. He wasn't the sound. Over the Dito Tamas ball, coaching coach Cameron. Well, good cable. Oh my goodness, a beauty. Oh, what a beautiful. It's a beyond this by Tommy Nickball. Excellent cricketer. Excellent cricketer for Tommy Nickball. Line of length. Excellent con. Chichiton ball present for Tommy Nickball. Oh my goodness, a beautiful. My goodness, a beautiful Tommy Nickball. First 3 ball and 3 boundaries in T20 International Cricket Bangladesh side and turning record. What a wonderful victory is in the match at the T20 International. Oh, what a brilliant, brilliant, brilliant delivery by Sahal. What a solid taking a ball for the first to turning to finish score. Corner running unable to go. And so much work of Tamim Iqbal opening partnership by himself. Oh, last 3 ball in the Sahal. Asadharan ball position. It was in the back for them. Similar shot. And it was a big, big spin. Attack. Bangladesh defeat. To India tall of the T20 squad to set up with Nichande. Paul Krasna Porstut, Eshay Sahal. Keta Zadop, into the attack and boundary first ball. So much shortcut. What a strut. One a strut by so much shortcut. Brilliant shot, brilliant, brilliant shot. Kedar Jadhav, Bangladesh bhuke spinner ball attack korche India. Eta kintu ekta bhabar bishoy. Over er ditiyotom ball kintu eta ball na wide. Umpire janiye dilen 17 run e kono wicket na Bangladesh er. Ek over ek ball e 14.57 current run rate. Down the track e Shuma Sarkar. It's boundary, brilliant, brilliant boundary Shumaya. Excellent, excellent shot by Shuma Sarkar. On the track. Wow, my goodness, a beautiful, beautiful batting. Over a Titi Tom ball goes and posts to Bangladesh. Here, Kuyana Kuru wicket Harini. Single runs. Direct hit is gone for the big, big south out. Umpire call is not out. Tamim strike. Oh, about a white ball. Kedar Jadhaber. I'm bet you have for the Shari to Korazan Edelin attacked. White ball to Marita Ball Hobena. Bung Bangladesh is called Aru Ectonon. Jogel Taish and a Kuno Wicket Harini. About a shot. Tamimir. Boundary is gone for the boundary. One I struck by Bangladesh. No wicket. 27.9. Excellent, excellent start by the 2020. Lovely shot. Oh, kono bhalo bhabe timing holo na bat ball e songjog holo na bhalo bhabe itimoddhe abaro ekta dot ball Tamim jekhane strike e oh ho kintu na poor shot and wicket first wicket by India. Virat Kohli, good catch for Virat Kohli. 27.9 for Bangladesh. Nabit Saini into the attack. এর আগে দুই ওভার স্পিনার বল করেছেন 27 রান দিয়েছেন তারা এবং একটি উইকেট নিয়েছেন ইন্ডিয়ার হাত এবং বাউন্ডারি 4 রান সাকিব আল হাসান. ওয়াও, হোয়াট আ স্ট্রাট.
What a start by Shakib. Fastball boundary. বাংলাদেশ কি আজকে 300 রান করবে ইন্ডিয়ার বিপক্ষে, সেটি দেখাই যাচ্ছে। মার দিকে এবং ঠিক এম এস ধোনির ঋষভ পান্তের কল, কিন্তু আম্পায়ার নট আউট জানিয়ে দিলেন। ডাইরেক্ট হিট একেবারে স্টাম্পে লেগে গিয়েছে, ওইখানে রবীন্দ্র জাদেজার বল করার জন্য প্রস্তুত ওভারের তৃতীয়তম বল, এবং এই বল থেকে ডট বল সময় সরকারের স্ট্রাইক, তিনি কিন্তু স্ট্রাইকে আছেন সরকার। দুই আবার তিন বলে 32 রান দিয়ে এক উইকেট এবং শট, ওয়াট শট বাই সরকার, ইটস বাউন্ডারি, ইটস ব্রিলিয়ান ব্রিলিয়ান বাউন্ডারি, হোয়াট আ ফ্যান্টাস্টিক বাউন্ডারি। একেবারে দুই ফিল্ডের মাথার উপর দিয়ে সীমানার বাইরে 4 রান, বল করার জন্য প্রস্তুত ওভারে পঞ্চমতম বল, আবার শট উইকেট সৌম্য সরকার গন, সৌম্য সরকার গন ফর 13, বাংলাদেশ 36 for 2। রেডিকাল প্লেয়ার, ভেরি ভেরি গুড প্লেয়ার বাই মুশফিকুর রহিম, লাস্ট টি20 ওয়ান্ডারফুল ইনিং 16 রানস। ওয়াইড বল, আম্পায়ার জানিয়ে দিলেন এটাও একটি ওয়াইড বল। আজকে তিনটে ওয়াইড ইতিমধ্যে দিয়ে ফেলেছে ইন্ডিয়া, বল করার জন্য প্রচুর নাবিদ সানি স্ট্রাইকে আছেন মুশফিকুর রহিম, এবং এই বল থেকে লাস্ট বল থেকে সিঙ্গেল রান, 38 রানে পৌঁছে গেল বাংলাদেশ 3 ওভারে 2 উইকেট হারিয়ে। কেদার যাদব তিনি কিন্তু বলে, সো ফ্রেন্ডস আমি এখন অটো রিপ্লে করবো লাস্টের ফার্স্ট 2 ওভার বল করব, এবং বাংলাদেশ 76 রান 2 উইকেট, দেখি বাংলাদেশ ওফ 13 ওভারে 121 উইকেটে, এবং অটো রিপ্লে আবারও 5 ওভারে। সো ফ্রেন্ডস 18 ওভারে 167 পাঁচ উইকেটে বাংলাদেশ 50 রান করে ব্যাটে লিটন কুমার দাস, তিনি কিন্তু অসাধারণ একটা ইনিংস খেলা উড়ে গেছেন। দেখা যাক লাস্টে 2 ওভারে বাংলাদেশ কী করে। মুসাদ্দিক হোসেন তিনি কিন্তু স্ট্রাইকে আছেন, এবং ফার্স্ট বল বাউন্ডারি ওভার, ওভারের ফার্স্ট প্রথম বলে বাউন্ডারি মেরে দিলেন মুসাদ্দিক হোসেন, 171 রানে পৌঁছে গেলেন বাংলাদেশ। পার্টনারশিপটাও কিন্তু অসাধারণ করেছে সাব্বির রহমান এবং মুসাদ্দিক হোসেন, ছয় করতে 171 রানে 5 উইকেট বাংলাদেশ টিম, এবং হেলিকপ্টার এস বাউন্ডারি পর বাংলাদেশ মুসাদ্দিক, ওয়াও ওয়ান স্টার্ট ইন দ্য ওভার অ্যান্ড বাউন্ডারি পর বাংলাদেশ, বিউটিফুল বিউটিফুল স্ট্রোকস। বল করার জন্য প্রস্তুত এখানে মোহাম্মদ সামি, তিনি কিন্তু তার প্রথম এবং সিক্স প্রথম ওভারে করলেন একবার 90 ওভারে ডেথ ওভারে, এবং অ্যাটাক দিয়েছে একবার 90 ওভারে বিরাট কোহলি 90 ওভারে, কিন্তু মুসাদ্দিক ওইখানে তার নিজের কন্ট্রোল রেখে এখানে প্লেয়ার চেঞ্জ করবে বিরাট কোহলি, এখন প্লেয়ার চেঞ্জ অ্যাটাকিং ডিফেন্সিভ ফিল্ডিং মোহাম্মদ সামি, তিনি কিন্তু খুব গতিদানব বলিং ইন্ডিয়ার, 3 বলে 14 রান দিয়েছেন, এবং মুসাদ্দিক হোসেন ছয় তিনি কিন্তু স্ট্রাইক আছেন, এবং আবারও বাউন্ডারি, ওয়াও আনবিলিভেবল আনবিলিভেবল সিক্স, বিউটিফুল বিউটিফুল স্ট্রোকস বাই মুসাদ্দিক, হোয়াট আ ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক শটটি, একেবারে তার নিজের কন্ট্রোল থেকে এখন সীমানা বাড়ে অফসাইডে, এবং মাই গুডনেস অফ বিউটিফুল সিক্স সিক্স সিক্স, ওয়া ওয়ান আ স্টার্ট ইন দ্য ওভার, ম্যাগনিফিসেন্ট মুসাদ্দিক হোসেন, বাংলাদেশ ক্যান ইভার লিভেন, ক্যান ইভার লিভেন বা বাংলাদেশ, 5 বলে 26 রান দিয়েছে মোহাম্মদ সামি, ওভারে লাস্ট বল করার জন্য পরিস্থিতি ডাউন দ্য ট্র্যাকে ভালোভাবে ব্যাট বল সংযোগ হলো না, এবং এই ওভার থেকে 27 রান দিয়েছে মোহাম্মদ সামি, 196 রানে 5 উইকেট বাংলাদেশ, এবং 196 রানে ইতিমধ্যে পৌঁছে গেছে বাংলাদেশ। বিরাট কোহলি লাস্ট ওভার ক্যাপ্টেন, 71 ম্যাচ 4 উইকেট, তিনি কিন্তু পার্ট টাইম বলার, এবং দলে যখন প্রথমে এসেছিল বিরাট কোহলি কিন্তু মিডিয়াম পেসার বল করতো, এবং অসাধারণ বলও করতো তিনি ডাউন দ্য ট্র্যাক, ও মাই গুডনেস ইটস আ ফুল শট সিক্স মো,
ম্যাগনিফিসেন্ট ব্যাটিং বাই সাব্বির রহমান, 50 as 21 বল বাই মুসাদ্দিক হুসাইন। সরি, মুসাদ্দিক হুসাইন 6টি মারলেন, তিনি কিন্তু বিধ্বংসী ব্যাট করেছেন আজকে, একেবারে এক কথায় বিধ্বংসী ব্যাট করেছেন একেবারে। 21 বলে 51 রান করেছে, 208 রান প্রজেক্টেড স্কোর বাংলাদেশ। এবং শট 2 রান কিনিবেন, এবং 2 রান ইতিমধ্যে বাংলাদেশ 202 রানে পৌঁছে গেল 5 উইকেটে। 56 রানে পার্টনারশিপ, 23 বলে মুসাদ্দিক হুসাইন, সৈকত এবং সাব্বির রহমানের বল করার জন্য প্রস্তুত। ওভারের তৃতীয়তম বল, ক্যাপ্টেন বিরাট কোহলি একেবারে বাউন্ডারি, ও কলিম ইজ এ বাউন্ডারি, এক্সেলেন্ট এক্সেলেন্ট শট বাই মুসাদ্দিক হুসাইন। বাংলাদেশ একেবারে একে অসাধারণ ব্যাট করেছে আজকে ব্যাটিং সাব্বির রহমান এবং সাব্বির রহমান এবং মুসাদ্দিক হুসাইন লাস্ট। এবং শট আবারও কি 2 রান নেবে? ইয়েস, এখনও 2 বল হাতে, বাকি 208 রানে পৌঁছে গেল বাংলাদেশ। এবং লাস্ট ওভারে কিন্তু 27 রান নিয়েছিল এখানে মোহাম্মদ সামির বিপক্ষে, এবং এবার থেকে 14 রান হয়ে গেছে অলরেডি। এবং বাউন্ডারি, ম্যাগনিফিসেন্ট ইনিংস বাই মুসাদ্দিক, গ্রেট গ্রেট প্লেয়ার, বিউটিফুল প্লেয়ার, বিউটিফুল প্লেয়ার। লাস্ট বল 20 ওভার শেষ হবে এই বলটি দিয়ে, এবং আবারও বাউন্ডারি, আনবিলিভেবল, নো নো নো, ওয়াট আ ফ্যান্টাস্টিক ফিল্ডিং, 20 রান এই ওভার থেকে। এবং লাস্টে 2 ওভারে 47 রান হয়েছে বাংলাদেশের, অসাধারণ অসাধারণ ব্যাট করেছে আজকে কিন্তু মুসাদ্দিক হুসাইন সৈকত এবং সাব্বির রহমান, দিটন কুমার দাস, তারা কিন্তু একা ব্যাটে বলে জ্বলে উঠছে। মুস্তাফিজুর রহমান লেফট হ্যান্ড আপ, 37 ম্যাচে 49 উইকেট, 72 ম্যাচে বিরাট কোহলি 2293 রানে 48, তার এবারে বল করার জন্য প্রস্তুত। মুস্তাফিজুর রহমান বিরাট কোহলির বিপক্ষে বিরাট কোহলির স্ট্রাইকে কিন্তু 215 রানে টার্গেট ইন্ডিয়ার, ফার্স্ট বল করার জন্য প্রস্তুত। এবং সীমানার বাইরে 6 অফ দ্য গ্রাউন্ড, ফার্স্ট বল, ওয়ান স্টার ফর ইন্ডিয়া, ম্যাগনিফিসেন্ট স্টার্ট ফর ইন্ডিয়া। ওভারের দ্বিতীয়তম বল করার জন্য প্রস্তুত, প্রথম ওভার ইন্ডিয়া প্রথম বলেই ছয় বিরাট কোহলি স্ট্রাইক ডাউন দ্য ট্র্যাক, ও আচ্ছা বিগ সিক্স ইন দ্য নাইট, গ্লোরিয়াস শট বাই বিরাট কোহলি। মুস্তাফিজের প্রথম 2 বল থেকে 2টাই হিট একেবারে সীমানার বাইরে, ওয়ান আই স্ট্রাইক বাই কোহলি on the track, 6 more, oh my goodness, a beautiful dot ball, oh strike Brad Kohli, 6 kotha bolchilam e boundary mobile Brad Kohli strike and boundary, wanna strut, what a why bar by কোহলি, 16 রানে উইকেট না হারিয়ে 4 বলে বা ইন্ডিয়া, 6 more, ও what a strut, নাও আদানদিল গর্ব, এক্সেলেন্ট এক্সেলেন্ট শট বাই বিরাট কোহলি, 22 রানস অলরেডি ইন দ্য ওভার, এক বল বাকি, আনবিলিভেবল আনবিলিভেবল, ক্যান্ট বাউন্ডারি, 26 for 9 ইন দ্য ওভার, ওয়ান আই স্টার্ট বাই ইন্ডিয়া, বিরাট কোহলি, বিরাট কোহলি টেক্স দ্য বিউটিফুল ক্রিকেটার বাই ইন্ডিয়া সাইড। সো ফ্রেন্ডস, দেখি লাস্টের 5 ওভার বাংলা ইন্ডিয়ার কত বাকি, সো আপনারা ভিডিওটি কিন্তু সম্পূর্ণ ওয়াচ দেখবেন, 69 5 ওভারে ইন্ডিয়ার, দেখি আরও 5 ওভার দিয়ে দেখি, 10 ওভারে ইন্ডিয়া 122, 15 ওভারে দেখি কত হতে পারে, সরি 16 ওভারে ইন্ডিয়া 171 রান 3 উইকেটে, মুসাদ্দিক হুসাইন সৈকত 14 ম্যাচে 6 উইকেট, 24 এবারে 8 স্ট্রাইক রেট, রিজার্ভ পান, তিনি কিন্তু স্ট্রাইকে আছেন,
এগারো দশমিক 2 কোটি রান লাগবে বাংলা ইন্ডিয়ার। কোন প্রতি হিট এন্ড সিক্স মোর, দ্যাট ইজ আ বিউটিফুল বিউটিফুল প্লেয়ার মিস বাই ইস আ পান্ট এক্সেলেন্ট ক্রিকেটার বা ইন্ডিয়া সাইড। 46 প্লেয়ার 15 বলে 27 রান করে স্ট্রাইক আছেন এবং সরি নন স্ট্রাইকে, এবং স্ট্রাইক আছেন 14 বলে 24 করে পান্ট। আবারও সিক্স, ব্যাক টু ব্যাক সিক্স ফোর ইন্ডিয়া। তারা কিন্তু খুবই খুশি ড্রেসিং রুম থেকে, এবং বাউন্ডারি একেবারে সেম টু সেম শট 16 এবার 2 বলে 183 ইন্ডিয়ার। বাংলাদেশ 214 করেছিল 5 উইকেটে 20 ওভারে। শট ও 2 রান কিনবে এবং এস 2 রান 185 রান 3 উইকেট ইন্ডিয়া। ব্যাট করছেন ঋষভ পান্ট, আবার শট, আবারও কি 2 রান নেবেন এবং 2 রান নিলেন ইতিমধ্যেই। 12 থেকে 16 রান এই ওভারে ইতিমধ্যে হয়ে গেছে এবং 187 3 উইকেটে ইন্ডিয়া। 8.40 রান রেট লাগবে আর মাত্র। হেলিকপ্টার ফাইনালি উইকেট পাবে বাংলাদেশ, মুসাদ্দেক হোসেন ফাইনালি উইকেট। ঋষভ পান্ত গন ফর 34 ইন্ডিয়া 128.74। কেদার যাদব ভেরি এক্সপিরিয়েন্স ক্রিকেটার ফর ইন্ডিয়া। মুসাদ্দেক হোসেন তিনি কিন্তু লাস্ট বল করার জন্য প্রস্তুত, কি আবার উইকেট হইবে এবং গন গন হয়ে গেলেন চাইল্ডস লায়ার। ইন্ডিয়া ব্যাক টু ব্যাক উইকেট, বুয়ান আ ফ্যান্টাস্টিক বোলিং বাই মুসাদ্দেক হোসেন। কেদার যাদব ভেরি গুড প্লেয়ার 186 রান টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল। রবীন্দ্র জাদেজা কেদার যাদব স্ট্রাইক, তারা কি ম্যাচটা জিতে পারবে ইন্ডিয়ার সেটি লাস্ট পর্যন্ত দেখা যাবে। শট সিক্স ফোর রবি জাদেজা, হোয়াট আ ম্যাগনিফিসেন্ট হিট, ম্যাগনিফিসেন্ট হিট পাই রবীন্দ্র জাদেজা। 17 বলে 22 রান দরকার ইন্ডিয়ার বল করার জন্য প্রস্তুত সৌম্যা সরকার। আবারও পুল শট দেওয়ার জন্য ছিলেন রবীন্দ্র জাদেজা, কিন্তু হেলমেটে বলটি লেগে গেল। বল করার জন্য প্রস্তুত সরকার, ব্যাট করছেন, আউটের আবেদন করলেন, কি আউট দিবেন আম্পায়ার এখানে কিন্তু জানিয়ে দিলেন এটি অফ স্টাম্পের বাইরে, কোনো আউট হবে না এবং রিভিউ ও নিলেন না বাংলাদেশ। 17 এবার 3 বল 22 রান দরকার। ওয়াও ওয়াও ইজ গন, ওয়ান আই হিট বাই রবীন্দ্র জাদেজা, ম্যাগনিফিসেন্ট হিট, অ্যাবসলিউট ফ্যান্টাস্টিক হিট, ওয়াও হোয়াট আই হিট বাই, একেবারে কন্ট্রোল রেখে মেরে দিয়েছেন সুমো সরকারের বলে। বাংলাদেশ 199 বল করার জন্য প্রস্তুত, ওভারে 7 বল। স্যালুট ফর বাংলাদেশ সরকার, আস এ বিউটিফুল ডেলিভারি, ওয়ান্ডারফুল ম্যাগনিফিসেন্ট ম্যাচ। 199.6 ভুবনেশ্বর কুমার স্ট্রাইক, বল করার জন্য প্রস্তুত লাস্ট বল সময় সরকার। গন ফর আ ব্যাক উইকেট, উইকেট পায় সময় সরকার। বাংলাদেশ ক্যান ইভেন লিভেন, গন ফর ডাক বাই ভুবনেশ্বর কুমার, ওয়ান্ডারফুল বিউটিফুল লাস্ট বল পায় সময় সরকার। লাস্ট 2 বল, ওয়ান আ বিউটিফুল বিউটিফুল কামব্যাক স্ট্রাইক বক্ষেরা যাদব।
154 runs. That's what they were saying. The strike, okay, that's other. They're gonna have to do that middle. They don't do that middle, they're gonna put a I'm not for the bad run back here, got a ball here. One again. One at Pelea. Shot Marlon, how about it to do that Sister. Team run, no sister. Wicket! Whoa, got him! Wicket celebrated Bangladesh. I think we can talk about Bangladesh. Nabitani, last man. 11th, 10th. Batsman strike. Strike a kinto Kedar Zadok. Sorry, Mohammad Shami. Kedar Zadok kinto awarded his shaman the Bible. Oh, what a ball! What a ball! You're beautiful. Oh, that ball! Back to the dot. Oh, my goodness! My goodness! 9 wickets if I win, they're going to attack by Mohammad Shami. This is a team run. 9 wickets India. And Barwan Baki. What a wonderful cricket mess. It's striking. He was on the sun last 11. Man. How are you? How are you? Go on! Today Bangladesh win. What an unbelievable cricket match! Unbelievable cricket match history! Excellent victory by 2-0 Bangladesh won by 11 runs. What a fantastic Mr. Degusain! 3 over 27-4 and 26 and 65 runs. Mr. Degusain Sharkar. Sharkar is the only and man of the match, Mr. Degusain. What a game! What a player!